হবে একদিন হবে আজকে খাবে কালকে আমরা আজকে না খেয়েছি আর ওই পাশে আরামসে খাবে আমরা ঠিক আছে আমাদের দাবি হচ্ছে এটা ঠিক আছে আমরা যা হবে একদিনে ঠিক আছে আমাদের যদি হলদিবাড়িতে আগুন লাগে লাগুক শুনুন দিদি রোড ব্লক করা যাবে না একদম শুক্রবার স্যার যদি ছেড়ে দিই তাহলে আমাদের আন্দোলন শুনুন না আমরা এইটুকু কনসিডার করুন শুনুন না আমি কি বলছি আমরা সঙ্গে আছি আমরা পাশে আমরা শুনুন না এইটুকু যদি আজকে এইটুকু স্যার এইটুকু করতে দিন এইটা যদি ছেড়ে দিই আমাদের সমস্যার সমাধান কোনোদিন আমি কি বলছি আমরা এক্ষুনি ওদের সাথে কথা বলবো আসুক আমরা কিছু করি না আমি আমাকে শিখতে না রোড ব্লক করা যাবে না তার জন্য আবার সুমোর কেস হবে কি দরকার আছে আমার সঙ্গে আছি তো ওদের সাথে কথা এক্ষুনি কথা বলবো আপনাকে আপনাদের নিয়ে বলবো রাস্তা ফাঁকা হয়েছে আমাদের আশ্বাসন অনেক কিছু দেওয়া হয়েছিল আমাদের দেখুন না আমরা আসি তো এতগুলো অফিসার রাতারাত্রি শোনেন আমাদের নিয়ে কিন্তু দোকান ভাঙার জন্য মিটিং হয় নাই তো রাতারাত্রি সরকার তাহলে এই জায়গাটা কি রাতারাত্রি যখন দোকান ভাঙা হয় তাহলে এই জায়গাটা আমার রিকোয়েস্ট না ঠিক আছে আমি রিকোয়েস্ট করছি রোড ব্লক করা যাবে না শুনুন না আমরা কিছু শুনুন না তাহলে আবার সুমোর হয়ে যাবে আমরা হ্যাঁ কিছুক্ষণের জন্য একদিনের কনসিডার আর কিছু না ওরা যাবে না তো আধা ঘন্টা এখানে এখনই এসপি অফিস থেকে ফোন আমি তো দিল্লি চলে এলাম যে রোড ব্লক করা যাবে না শুনুন না আমি কি বলছি দিদি বুঝছেন আপনি আমরা ভগবান আমি আপনাদের নিয়ে ওদের এখনই বলবো আমরা আমাদের খেতে দিন এখন আমাদের খেতে দিন শুনুন না বলি না আমার একটা ছেলে নিয়ে আমার সংসার আমার খাবার নাই আমার খাবারের ব্যবস্থা করুন আপনি ব্যাপারটা বুঝলেন কি আমরা সঙ্গে আছি তো আমরা যাচ্ছি তো ওদের নিয়ে এখনই বলবো আপনার সঙ্গে দুই টাকা ভাবুন এইটা চাল না করলে কেউ আসবে না কিচ্ছু হবে চাল না করলে কেউ আসবে না অনেকবার বলা হয়েছে ঠিক আছে আপনারা ছবি তোলো সুমোগুলো কে যাবে না আমরা তো বললাম নিয়ে বসতেছি ওদেরকে নিয়ে বসতেছি যে 2 দিন ভাঙুন কি আপনাদের বক্তব্য 2 দিন ভাঙুন কি দিদি আপনি যেটা বললাম আপনি বাস্তবটা শোনেন আমি তো সব জানি আমি তো 2 বছর আগে আমি সব জানি আপনার ছেলের সঙ্গে আমি ডেইলি ওখানে পান রাখলাম কথা বলে না আমি পান খাবো কোথায় আমারও চিন্তা হচ্ছে সুমো মোড়ে কেস যাতে না হয় ইট ইজ মাই রিকোয়েস্ট তাহলে কিন্তু প্রবলেম পড়ে আমাদের কিচ্ছু হবে না আমরা পুলিশ এটা সুমো মোড়ে কেস করবো কিচ্ছু হবে না কোর্টে তৈরি করতে হবে আমার জানি না ওইটা আপনি জানেন যখন কোর্টের অর্ডার গভর্নমেন্টের জিও গভর্নমেন্ট অর্ডার 2 দিকে ভাঙবে কারো কথাটা ঠিক বলছো এইদিকে যদি 35 হয় তাহলে ওইদিকে 35 হবে ঠিক আছে বৌদি কিন্তু ঠিক কথাই বলছে এইদিকে 35 হলে ওইদিকেও 35 তাহলে এইদিকে মহিলাদের আমি একা না আছে তারা আপনি শিক্ষিত মহিলা শোনেন না ওদেরকে আমরা এখনই বলবো তো ওরা তো পারাচ্ছি না আমরা পারাচ্ছি না হ্যাঁ আইনে যেটা হবে সেটা